প্রিয় বন্ধুরা, আজকে দুপুরের খাবার এই যে কাচ্চি বিরিয়ানি আমরা নিজেরাই রান্না করেছি বাসায়। তো কাচ্চি বিরিয়ানি রান্না করাটা আমাদের জন্য চ্যালেঞ্জিং ছিল, কেননা এর আগে কখনোই আমরা এই কাচ্চি বিরিয়ানিটা রান্না করিনি। আজকে নতুন চ্যালেঞ্জ, সাথে আমাদের ডিম আছে আর এটা হলো নতুন আলু। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, কালারটাও সুন্দর আসছে এবং রান্না করার মানটাও দেখেই বোঝা যাচ্ছে যে আসলে অনেক সুন্দর হয়েছে, তাই না? দেখুন।